আয় রে ভোলা, খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়। আয় রে পাগল, আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর। আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন, ঘুচিয়ে বাঁধন, জাগিয়ে নাচন তাধিন ধিন। আয় বেয়াড়া সৃষ্টি ছাড়া, নিয়ম হারা হিসাবহীন। আজগুবি চাল, বেঠিক বেতাল, মাধবী মাতাল রঙ্গেতে। আয় রে তবে ভুলের ভবে, অসম্ভবের ছন্দেতে। হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানি না। হয়ে গেল হাঁস চারু, কেমনে তা জানি না। বক কহে কচ্ছপে, বাহবা কি ফুর্তি, অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি। টিয়ামুখ গিরগিটি, মনে ভারী শঙ্কা, পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা। ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে, ধরে মুড়ো সন্ধি। জিরাফের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ধরি সেও চাই উড়িতে। গরু বলে, আমারেও ধরিল কি ও রোগে, মোর পিছে লাগে কেন হতভাগা মোরগে। হাতিমির দশা দেখো, তিমি ভাবে জলে যাই, হাতি বলে, এই বেলা জঙ্গলে চলো ভাই। সিংহের শিং নেই, এই তার কষ্ট, হরিণের সাথে মিলে সিং হলো স্পষ্ট। হাঁড়ি নিয়ে দাড়ি মুখো কে যেন কে বৃদ্ধ, রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ। মাথা নেড়ে গান করে গুনগুন সঙ্গীত, ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত। বিড় বিড় কি যে বকে নাহি তার অর্থ, আকাশেতে ঝুলঝলে কাঠে তাই গর্ত। টেকো মাথা তেতে ওঠে, গায়ে ছোটে ঘর্ম, রেগে বলে, কে বা বোঝে এসবের মর্ম। আরে মোলো, গাধাগুলো একেবারে অন্ধ, বোঝে না কো কোনো কিছু, খালি করে দ্বন্দ্ব। কোন কাঠে কত রস জানে না কো তত্ত্ব, একাদশী রাতে কেন কাঠে হয় গর্ত। আশেপাশে হিজিবিজি আঁকে কত অঙ্ক, ফাটা কাঠ ফুটো কাঠ হিসাব অসংখ্য। কোন ফুটো খেতে ভালো, কোনটা বা মন্দ, কোন কোন ফাটলের কিরকম গন্ধ। কাঠে কাঠে ঠুকে করে ঠকাঠক শব্দ, বলে জানি কোন কাঠ কিসে হয় জব্দ। কাঠকুটো ঘেটে ঘুটে জানি আমি স্পষ্ট, এ কাঠের বজ্জাতি কিসে হয় নষ্ট। কোন কাঠ পোষ মানে, কোন কাঠ শান্ত, কোন কাঠ টিমটিমে, কোনটা বা জ্যান্ত। কোন কাঠে জ্ঞান নাই মিথ্যা কি সত্য, আমি জানি কোন কাঠে কেন থাকে গর্ত। হেড অফিসের বড়বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো। দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে, কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি, বাবু হাঁকেন, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তো হয় না। রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি, কারো কথা দাঁত ধারি নে, সব বেটাকেই চিনি। নোংরা ছাঁটা খেংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি শামবাবুদের গয়লা। এ গোঁফ যদি আমার বলিস, করবো তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। আপিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদালে দিয়ে চাঁচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারো কেনা? গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা।
শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে? জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যবসায়। 19টি বার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল, একটা গোয়া। আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রার তলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে তিলের জ্বর আর পাণ্ডুরোগে, কিন্তু তার উচ্চ ঘর, কংস রাজার বংশধর। শ্যামলাইড়ি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে? দাদা গো, দেখছি ভেবে অনেক দূর। এই দুনিয়ার সকল ভালো, আসল ভালো, নকল ভালো, সস্তা ভালো, দামিও ভালো, তুমিও ভালো, আমিও ভালো। হেথায় গানের ছন্দ ভালো, হোথায় ফুলের গন্ধ ভালো, মেঘ মাখানো আকাশ ভালো, ঢেউ জাগানো বাতাস ভালো, গ্রীষ্ম ভালো, বর্ষা ভালো, ময়লা ভালো, ফর্সা ভালো, পোলাও ভালো, কোরমা ভালো, মাছ পটলের দোলমা ভালো, কাঁচাও ভালো, পাকাও ভালো, সোজাও ভালো, পাকাও ভালো, কাশিও ভালো, ঢাকও ভালো, টিকিও ভালো, টাকও ভালো, ঠেলার গাড়ি ঠেলতে ভালো, খাস্তা লুচি বেলতে ভালো, গিটকিরি গান শুনতে ভালো, শিমুল তুলো ধুনতে ভালো, ঠান্ডা জলে নাইতে ভালো, কিন্তু সবার চাইতে ভালো রুটি আর ঝোলা গুড়। কল করেছেন আজব রকম চণ্ডীদাসের খুড়ো। সবাই শুনে সাবাস বলে, পাড়ার ছেলে বুড়ো। খুড়োর যখন অল্প বয়স, বছরখানেক হবে, উঠল কেঁদে গুঙ্গা বলে ভীষণ রবে। আর তো সবাই মামা গাগা আবল তাবল বকে। খুড়োর মুখে গুঁকা শুনে চমকে গেল লোকে। বললে সবাই, এই ছেলেটা বাঁচলে পরে তবে বুদ্ধি জোরে এ সংসারে একটা কিছু হবে। সেই খুড়ো আজ কল করেছেন আপন বুদ্ধি বলে। 5 ঘন্টার রাস্তা যাবে 1.5 ঘন্টায় চলে। দেখে এলাম কলটি অতি সহজ এবং সোজা, ঘন্টা 5 ঘাঁটলে পরে আপনি যাবে বোঝা। বলবো কি আর কলের ফিকির, বলতে না পাই ভাষা, ঘাড়ের সঙ্গে যন্ত্র জুয়ে একেবারে খাসা। সামনে তাহার খাদ্য ঝোলে যার যেরকম রুচি, মন্ডা মিঠাই চপ কাটলেট খাজা কিংবা লুচি। মন বলে তাই খাবো খাবো, মুখ চলে তাই খেতে, মুখের সঙ্গে খাবার ছোটে পাল্লা দিয়ে মেতে। এমনি করে লোভের টানে খাবার পানে চেয়ে উৎসাহেতে হুঁশ পাবে না, চলবে কেবল ধে। হেসে খেলে 2-10 যোজন চলবে বিনা ক্লেশে, খাবার গন্ধে পাগল হয়ে জিভের জলে ভেসে। সবাই বলে সমস্বরে, ছেলে জোয়ান বুড়ো, অতুল কীর্তি রাখলো ভবে চণ্ডীদাসের খুড়ো। ওই আমাদের পাগলা জগাই নিত্যি হেথায় আসে, আপন মনে গুনগুনিয়ে মুচকি হাসি হাসে। চলতে গিয়ে হঠাৎ যেন থমক লেগে থামে, তড়াক করে লাফ দিয়ে যায় ডাইনে থেকে বামে। ভীষণ রোখে হাত গুটিয়ে সামলে নিয়ে কোঁচা, এই ও বলে খেপার মতো শূন্যে মারে খোঁচা। চেঁচিয়ে বলে, ফাঁদ পেতেছ, জগাই কি তাই পড়ে? 7 জার্মান জগাই একা, তবুও জগাই লড়ে। উৎসাহেতে গরম হয়ে তিরিং বিড়িং নাচে, কখনো যায় সামনে তেড়ে, কখনো যায় পাছে। এলো পাথাড়ি ছাতার বাড়ি ধুপুস ধাপুস কত, চক্ষু বুঝে কায়দা খেলায় চটকিবাজির মতো।
লাফের চোটে হাঁপিয়ে ওঠে, গায়েতে ঘাম ঝরে, দুম করে মাটির পরে লম্বা হয়ে পড়ে। হাত পা ছুঁড়ে চেঁচায় খালি চোখটি করে ঘোলা, জগাই মোলো হঠাৎ খেয়ে কামানের এক গোলা। এই না বলে মিনিট খানেক ছটফটিয়ে খুব মরার মতো শক্ত হয়ে একেবারে চুপ। তারপরেতে শটান বসে চুলকে খানিক মাথা, পকেট থেকে বার করে তার হিসেব লেখার খাতা। লিখলো তাতে, শোন রে জগাই, ভীষণ লড়াই হলো, 5 বেটাকে খতম করে জগাই দাদা মলো। বাবুরাম সাপুড়ে, কোথা যাস বাপুরে? আয় বাবা দেখে যা, 2টো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুস ঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা 2 আনত, তেড়ে মেড়ে ডান্ডা করে দি ঠান্ডা। যদি কুমড়ো পটাশ নাচে, খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে। চাইবে না কো ডাইনে বাঁয়ে, চাইবে না কো পাছে, 4 পা তুলে থাকবে ঝুলে হট্টমূলার গাছে। যদি কুমড়ো পটাশ কাঁদে, খবরদার খবরদার, বসবে না কেউ ছাদে। উপুর হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে। যদি কুমড়ো পটাশ আসে, থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে, ঝাপসা গলায় ফার্সি কবে, নিঃশ্বাসে ফিসফাসে, 3টি বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে। যদি কুমড়ো পটাশ ছোটে, সবাই যেন তড়বড়িয়ে জানলা বেয়ে ওঠে, হুঁকোর জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে। যদি কুমড়ো পটাশ ডাকে, সবাই যেন সামলা হেঁটে গামলা চড়ে থাকে, ছেচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে, শক্ত ইটের তপ্ত ঝামা ঘষতে থাকে নাকে। তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা। দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে, আমায় তখন দোষ দিও না, আগেই রাখি বলে। আরে আরে, ও কি করো পেলারাম বিশ্বাস? ফোঁস ফোঁস অত জোরে ফেলো না কো নিঃশ্বাস। জানো নাকি সে বছর ও পাড়ার ভূতনাথ নিঃশ্বাস নিতে গিয়ে হয়েছিল কুপোকা। হাঁপ ছাড়ো হাঁস ফাঁস ওরকম হাঁ করে, মুখে যদি ঢুকে বসে পোকা মাছি মাকড়ে। বিপিনের খুঁড়ো হয় বুড়ো সেই হলরায়, মাছি খেয়ে 5 মাস ভুগেছিল কলেরায়। তাই বলি সাবধান, করো না কো ধূপধাপ, টিপি টিপি পায়ে পায়ে চলে যাও চুপচাপ। যেও না কো আগে পিছে, যেও না কো ডাইনে, সাবধানে বাঁচে লোকে এই লেখে আইনে। পড়েছ তো কথা মালা, কে যেন সে কি করে পথে যেতে পড়ে গেল পাতকোর ভিতরে। ভালো কথা, আর যেন সকালে কি দুপুরে নেও না কো কোনোদিন ঘোষেদের পুকুরে। এরকম মোটা দেহে কি যে হবে কোন দিন, কথাটাকে ভেবে দেখো কিরকম সঙ্গীত। চট কেন হয় নয় কেবা জানে স্পষ্ট, যদি কিছু হয়ে পড়ে পাবে শেষে কষ্ট। মিছি মিছি ঘ্যান ঘ্যান কেন করো তক্ক, শিখেছ জ্যাঠামো খালি ইঁচড়েতে পক্ক। মানবে না কোনো কথা চলাফেরা আহারে, একদিন টের পাবে ঠেলা কয় কাহারে। রমেশের মেজো মামা সেও ছিল সে আনা, যত বলি ভালো কথা কানে কিছু নেয় না। শেষকালে একদিন চান্নির বাজারে পড়ে গেল গাড়ি চাপা রাস্তার মাঝারে। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না,
জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুঁতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও 4টি দিন, আদর করে শিকে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেথায় থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুটা? বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার 9 ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে। আরে আরে জগমোহন, এসো এসো এসো। বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো? আদ্যানাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো, শামবাগজি খগেনেরই মামা শ্বশুর যেন। শ্যামের জামাই কৃষ্ণমোহন, তার যে বাড়িওয়ালা, কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসের খুঁড়তো ভাই আদ্যানাথের মেশো। লক্ষ্মী দাদা, ঠিকানা তার একটু জেনে এসো। ঠিকানা চাও? বলছি, শোনো। আমরা তলার মোড়ে 3 মুখো 3 রাস্তা গেছে, তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর, ডান দিকে চোখ রেখে। চলতে চলতে দেখবে শেষে রাস্তা গিয়েছে বেঁকে। দেখবে সে তাই ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত, তারই ভেতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো। তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে 3টে গলি ছেড়ে। তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে। তারপরে যাও যেটাই খুশি, জ্বালিও না কোমরে। অশ্যামা দাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে। সেই কথাটা বুঝিয়ে দেব 5 মিনিটে, দেখে নে। জ্বর হয়েছে? মিথ্যে কথা, ওসব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলে, শুনতে পাইনি? কালা কি মামার ব্যামো? বদ্যি ডাকবি? ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেব, বাঁচবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবোই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোজাবো। কোন কথাটা তাও ভুলেছিস? ছেড়ে দিচ্ছিস হাওয়াতে? কি বলছিলাম পরশু রাতে বিষ্টু বসের দাওয়াতে? ভুলিস নি তো? বেশ করেছিস, আবার শুনলে খেতি কি। বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস নে যে এদিকে। বলছি দাঁড়া, ব্যস্ত কেন? বস তাহলে নিচুতেই। আজকালের এই ছোকরাগুলোর তর সয় না কিছুতেই। আবার দেখো, বসলি কেন? বইগুলো আর নামিয়ে, তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি। সাবধানে আন, ধরছি দাঁড়া। সেই আমাকেই ঘামালি, এই খেয়েছে কোন আক্কেলে শব্দকোষটা নামালি? ঢের হয়েছে, আয় দেখি তুই, বসতো দেখি এদিকে। ওরে গোপাল, গোটা কয়েক পান দিতে বল খেদিকে। বলছিলাম কি, বস্তু পিণ্ড সূক্ষ্ম হতে স্থূলেতে, অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে। অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়লো তারই পাশেতে। আবার দেখো, এরই মধ্যে হাই তোলবার মানে কি? আকাশ পানে তাকাশ খালি যাচ্ছে কথা কানে কি? কি বলি তুই? এসব শুধু আবল তাবল বকুনি? বুঝতে হলে মগজে লাগে, বলেছিলুম তকুনি। মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে, যায় কি দেওয়া কোনো কথা তার ভেতরে ঢুকিয়ে। অশ্যাম দাস, উঠলি কেন? কে বলবে চাস পালাতে? না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে? তত্ত্ব কথা যায় না কানে, যতই মরি চেঁচিয়ে, ইচ্ছে করে ডান পিঠেদের কান মোলে দি পেঁচিয়ে। রোদে রাঙা ইটের পাঁজা, তার উপরে বসলো রাজা। ঠোঙা ভরা বাদাম ভাজা, খাচ্ছে কিন্তু গিলছে না। গায়ে আটা গরম জামা, পুড়ে পিঠ হচ্ছে ঝামা। রাজা বলে বৃষ্টি নামা, নইলে কিচ্ছু মিলছে না।
থাকে সারা দুপুর ধরে বসে বসে চুপটি করে হাঁড়িপানা মুখটি করে আঁকড়ে ধরে স্লেটটুকু, ঘেমে ঘেমে উঠছে ভিজে, ভেবা চেকা একলা নিজে, হিজিবিজি লিখছে কি যে বুঝছে না কেউ একটুকু। ঝাঁঝা রোদ আকাশ জুড়ে, মাথাটার ঝাঁঝরা ফুঁড়ে, মগজেতে নাচছে ঘুরে রক্তগুলো ঝনর ঝন। ঠাঠা পড়া দুপুর দিনে রাজা বলে আর বাঁচিনে, ছুটে আন বরফ কিনে, করছে কেমন গা ছন ছন। সবই বলে হায় কি হলো, রাজা বুঝি ভেবেই মলো। ওগো রাজা মুখটি খোলো, কও না ইহার কারণ কি? রাঙা মুখ পানসে যেন, তেলে ভাজা আমসি হেন, রাজা এত ঘামছে কেন, শুনতে মোদের বারণ কি? রাজা বলে কেই বা শোনে, যে কথাটা ঘুরছে মনে, মগজের নানান কোণে আনছি টেনে বাইরে তাই। সে কথাটা বলছি শোনো, যতই ভাবো যতই গোনো, নাহি তার জবাব কোনো, কুল কিনারা নাই রে হায়। লেখা আছে পুঁথির পাতে, ন্যাড়া যায় বেলতলাতে, নাই কোনো সন্দেহ তাতে, কিন্তু প্রশ্ন কবার যায়? এ কথাটা একদিনেও পারেনি কো বুঝতে কেউ, লেখেনি কো পুস্তকেও, দিচ্ছে না কেউ জবাব তাই। লাখবার যায় যদি সে, যাওয়া তার ঠেকায় কিসে, ভেবে তাই পাইনে দিশে, নাই কি কিচ্ছু উপায় তার। এ কথাটা যেমনি বলা, রোগা এক ভিস্তিওয়ালা ঢিপ করে বাড়িয়ে গলা প্রণাম করলো দুপায়ে তাঁর। হেসে বলে আগে সে কি, এতে আর গোল হবে কি, ন্যাড়াকে তো নিত্যি দেখি আপন চোখে পরিষ্কার। আমাদেরই বেলতলা যে ন্যাড়া সেটা খেলতে আসে, হরে দরে হয়তো মাসে নিদেন পক্ষে 25 বার। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছলে পড়ে, প্যায়দা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার, 21 টাকা দণ্ড তার। সেথায় সন্ধে 6টার আগে হাঁচতে হলে টিকিট লাগে, হাঁচলে পরে বিন টিকিটে দাম দামাদ্দাম লাগায় পিঠে, কোটাল এসে নস্যি ঝাড়ে, 21 দফা হাঁচিয়ে মারে। কারুর যদি দাঁতটি নড়ে 4টি টাকা মাসুল ধরে, কারুর যদি গোঁফ গজায় 100 আনা ট্যাক্স চায়, খুঁচিয়ে পিটে গুঁজিয়ে ঘাড় সেলাম ঠোকায় 21 বার। চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বাঁয়, রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে, দুপুর রোদে ঘামিয়ে তাই 21 হাতা জল গেলায়। যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নামতা শোনায় 100 উড়ে, সামনে রেখে মুদির খাতা হিসেব কষা 21 পাতা। হঠাৎ সেটা রাত দুপুরে নাক ডাকালে ঘুমের ঘোরে, অমনি তেড়ে মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে, 21টি পাক ঘুরিয়ে তাকে 21 ঘন্টা ঝুলিয়ে রাখে। হরে হরে, তুই নাকি কাল সাদাকে বলেছিলি লাল, আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে, আর তোদের পোষা বেড়ালগুলো শুনছি নাকি বেজায় হলো, আর এই যে শুনি তোদের বাড়ির কেউ নাকি রাখে না দাড়ি। কেন রে বেড়া স্টুপিড, ঠেঙিয়ে তোরে করবো ঠিক। চুপ রাও তুম, স্পিকটি নট, মারবো রেগে পটাপট। ফের যদি টেরাবি চোখ কিংবা আবার করবি রোগ, কিংবা যদি অমনি করে মিথ্যে মিথ্যে চেঁচাস জোরে, আই ডোন্ট কেয়ার কানা করি, জানিস আমি স্যান্ড করি। হেলা বাচ্চিস, অল রাইট, কাম এন্ড ফাইট, কাম এন্ড ফাইট। ঘুঘু দেখেছো ফাঁদ দেখনি, টেটটা পাবে আজ এখনই। আজকে যদি থাকতো মামা, পিটিয়ে তোমায় করতো ধামা। আরে আরে, মারবি নাকি? বা একটা পুলিশ ডাকি। রাগ করো না, করতে চাও কি তাই বলো না। হ্যাঁ হ্যাঁ, তা তো সত্যি বটে, আমি তো চটিনি মোটে, মিথ্যে কেন লড়তে যাবি? ভেরি ভেরি সরি। মশলা খাবি? শেক হ্যান্ড। আর দাদা বলো সব সদবোধ, ঘরে চলো। ডোন্ট পড়োয়া, অল রাইট, হাউ ডু ডু, গুড নাইট। হুঁকো মুখো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ, নাই তার মানে কি কেউ তাহা জানে কি, কেউ কবু তার কাছে থেকেছ? শ্যামাদাস মামা তার আফিংয়ের থানাদার, আর তার কেউ নাই এছাড়া। তাই বুঝি একাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে নাচতো যে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি,
গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম আহ্লাদে গদগদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। এর মাঝে হলো কি, মামা তার মুলকি, অথবা কি ঠ্যাং গেল মোটকে। হুঁকোমুকো হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখছো না কিরকম চিন্তা, মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই লেজে মাছি মারি ত্রস্ত। বামে যদি বসে তাও নহি আমি পিছ পাও, এই লেজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাইরে। ভেবে দেখো একই দায়, কোন লেজে মারি তাই, দুটি বই লেজ মোর নাই রে। আয় তোর মুন্ডুটা দেখি, আয় দেখি ফুটোস্কোপ দিয়ে, দেখি কত ভেজালের মেকি আছে তোর মগজের ঘিয়ে। কোন দিকে বুদ্ধিটা খোলে, কোন দিকে থেকে যায় চাপা, কতখানি ফস ফস ঘিলু, কতখানি ঠক ঠকে কাঁপা। মন তোর কোন দেশে থাকে, কেন তুই ভুলে যাস কথা? আয় দেখি কোন ফাঁক দিয়ে মগজেতে ফুটো তোর কোথা। টোল খাওয়া ছাতা পড়া মাথা ফাটা মতো মনে হয় যেন, আয় দেখি বিশ্লেষ করে, চোপড়াও ভয় পাস কেন? কাত হয়ে কান ধরে দাঁড়া, জিভখানা উল্টিয়ে দেখা, ভালো করে বুঝে শুনে দেখি বিজ্ঞানে যেরকম লেখা। মুন্ডুতে ম্যাগনেট ফেলে বাঁশ দিয়ে রিফ্লেক্ট করে, ইট দিয়ে ভেলোসিটি কষে দেখি মাথা ঘোরে কিনা ঘোরে। সিংহাসনে বসলো রাজা, বাজলো কাঁসর ঘণ্টা, ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা, মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক সুখে বদ্যি। বদ্যি বলে, আবার ডাকে হলো বেজায় সর্দি। রাজা হাঁকেন, বোলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে, দস্যি দিলাম এক্ষুনি এই পাত্র, দস্যি দিয়ে বদ্ধ যে ডাক, গদ্য কোথায় ঢুকবে? রাজা বলেন, কোটাল তবে এগিয়ে এসো, শুঁকবে। কোটাল বলে, পান খেয়েছি, মশলা তাহে কর্পূর, গন্ধে তারি মুন্ড আমার একেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালওয়ান ভীম সিং। ভীম বলে, আজকার চেয়ে আমার সমস্ত গা ঝিমঝিম, রাত্রে আমার বোকার হলো, বলছি হুজুর ঠিক বাত। বলেই শুলো রাজসভাতে চক্ষু বুঝে চিৎপা। রাজার শালা চন্দ্রকেতু, তারই ধরে শেষটা। বললে রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলেন, মারতে চাও তো ডাকাও না কো জল্লাদ, গন্ধ শুকে মরতে হবে এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার 90। ভাবলো মনে, ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে বুড়ো, মিথ্যে সবাই বকশিস, শুকতে পারি হুকুম পেলে, এবং পেলে বকশিস। রাজা বলেন, 1000 টাকা ইনাম পাবে সদ্য। তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য। জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ, রইল অটল, দেখলো লোকে বিস্ময়ে বাক বন্ধ। রাজ্যে হলো জয় জয়াকার, বাজলো কাঁসর ঢক্কা। বাপ রে, কি তেজ বুড়োর হাড়ে, পায় না সে যে অক্কা। দেখ বাবাজি, দেখবি নাকি, দেখ রে খেলা, দেখ চালাকি, ভোজের বাজি ভেলকি ফাঁকি, পর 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 পড়বি পাখি ধপ। লাভ দিয়ে তাই তালটি ঠুকে, তাক করে যাই তীর ধনুকে, ছাড়বো শটান ঊর্ধ্ব মুখে, হুঁশ করে তোর লাগবে বুকে খপ। গুড় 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 গুড়িয়ে হামা, কাপ পেতেছেন গোষ্ঠ মামা, এগিয়ে আছেন বাগিয়ে ধামা, এইবার বান চিড়িয়া নামা চপ। ওই যা গেল ফসকে ফেসে, হেই মামা তুই খেপলি শেষে, ঘ্যাঁচ করে তোর পাজর ঘেসে, লাগলো কি পান ছটকে এসে ফট।
ঝিনুকে ঝাপসা রাতে, রামধনুকে রাতছায়াতে, তাল বেতালে খেয়াল সুরে তান ধরেছি কণ্ঠপুরে। হেথায় নিষেধ নাইরে দাদা, নাইরে বাঁধন, নাইরে বাধা। হেথায় রঙিন আকাশ তলে স্বপন দোলা হাওয়ায় দোলে, সুরের নেশায় ঝর্ণা ছোটে, আকাশ কুসুম আপনি ফোটে। রঙিয়ে আকাশ, রঙিয়ে মন, চমক জাগে ক্ষণে ক্ষণ। আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, নাইবা তাহার অর্থ হোক, নাইবা বুঝুক বেবাক লোক। আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে। ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে? আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘেঁচাং ঘ্যাঁচ, কথায় কাটে কথার প্যাঁচ। আলোয় ঢাকা অন্ধকার, ঘণ্টা বাজে গন্ধে তার। গোপন প্রাণে স্বপন দূত, মঞ্চে নাচেন পঞ্চভূত। হ্যাংলা হাতি চ্যাংদোলা, শূন্যে তাদের ঠ্যাং তোলা। মক্ষী রানী পক্ষী রাজ, দস্যি ছেলে লক্ষ্মী আজ। আদিম কালের চাঁদিম হিম, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম। ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর।